ত্রিপুরাতে শুকর ফার্ম করে আরও বেশি লাভ হয় না, খানার কষ্ট অতিরিক্ত বেশি। আমি যেমন রয়্যাল গ্রিন ফিড খাওয়াই, রয়্যাল গ্রিন ফিডের স্টার্টার পরে প্রায় 50 টাকা কেজি, আর ব্রিডার মিডার বা ফিনিশার রেডি করে প্রায় 45 টাকা, 40 টাকা, 38 টাকা এরকম কেজি। তো খানার কষ্ট অতিরিক্ত, যদি খানার কষ্ট ত্রিপুরাতে কমানো না যায় তাহলে ত্রিপুরাতে শুকর ফার্ম করে সেরকম অতিরিক্ত লাভ করা যাইতো না। তো খানার কষ্টের কথা কইতে আরেকটা কথা মনে হয়েছে যে আপনারা কলকাতার অনেকে 3 টাকায় শুকরের খাদ্য তৈরি, কলমি শাক দিয়ে খাদ্য তৈরির কথা শুনছেন অনেকে, সবাই ভিডিওটাও আশা করি দেখছেন। তো ওইটার আসল রহস্যটা কি, আমি ওই রহস্যটা ফাঁস করে দেবো। কারণ আমি ওনার এখানে যাই আইছি, কিছুদিন আগে কলকাতা গেছিলাম একটা কাজে। তো তাই ট্রেনিং দেয় সন্ধ্যাসীরা, ইউটিউবে আমিও আপনাদের মতো দেখছি, দেখে এত ট্রেনিং দেয় আর তাই সব কিছু কয় না। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাই স্বাগত আজকের নতুন ব্লগে। তো আজকের ব্লগে আমরা কথা বলবো যে কালকে বলেছিলাম যে একটা শুকর পাললে কত টাকা খরচ হয়, কত টাকা লাভ হয়। তো আমরা এখন ইউটিউব খুললেই দেখি শুকরের যারা ফার্ম করতে ইচ্ছুক, নতুন অথবা পুরান, যারা ফার্ম পুরান আছে তারা আরও বড় করতে চায়, অথবা যাদের নতুন করতে ইচ্ছুক তারা ইউটিউবে প্রায় ভিডিও দেখি। ভিডিওতে দেখি যে শুকর পালন করে গাড়ি কিনে নিছে, এটা ঘুরে লাইছে, হেডা ঘুরে লাইছে, বাড়ি ঘুরে লাইছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম। আসলে কি সেরকম হয়? তো আসলে সেরকম এত লাভ নাই শুকর পালনে, যেটা ইউটিউবে দেখায়, অনলাইন দেখায়। তো কারোর কারোর হয়, কোনো কোনো সময় হয়, কিন্তু যারা কম পালে, কিন্তু বেশিরভাগ যত কোয়ান্টিটি বেশি পালতে পারবো তত গিয়া লাভটা সেরকম। লাভ এখন শুকর পালন করে সেটা তারাই করে যারা কমার্শিয়াল ভাবে একদম বড় সড়ো ফার্ম করে তারাই বেশি প্রফিট করতে পারে। এছাড়া যারা ছোটো মোটো 2টা 3টা 10টা 15টা পালেন তাদের সেরকম ফার্মে লাভ হয় না। কারণ আপনার কালকে আমি যে হিসাবটা দেখাইছি, একটা শুকরে প্রায় আমার এখানে অ্যাভারেজ 12-13 হাজার টাকার মতো খানা খায় একটা। তো 12-13 হাজার টাকার খানা খায়, কিন্তু একটা বাচ্চা কিন্তু গেলে আপনার লাগে 6,000। তো 18 হাজার টাকা আপনার এখানে খরচ হয়ে যেতেছে। আর যদি 100 কেজির একটা শুকর বিক্রি করতে যান, এখন 22 থেকে 21-22 হাজার টাকার মতো মাত্র বিক্রি করতে পারবেন 27 মাসে, যেটা হইব। তো 27 মাসে যদি আপনি 22,000 টাকা বা 21,000 টাকা বিক্রি করেন, তাহলে 18,000 টাকা যদি খরচ হয়ে যায়, আরও এক্সট্রা আছে 1,000 খরচ, ওষুধ লেবার খরচ, তাহলে 19,000 টাকা, তাহলে আর পাইতেছেন একটা শুকরে মাত্র 1,000-2,000 টাকা লাভ। সেটাও হইতো না যদি ব্রিড খারাপ হয়। আর ব্রিড ভালো হইলেও এক ব্রিডের সমস্ত শুকর ভালো হয় না। যেমন আমার এখানে এই যে 3টা আছে, এই 3টা কিন্তু এক লগের কিনি না। তো শুরু থেকে বাচ্চা কিরকম ভালো হইব না হইব আপনি যত চাইলেই কিনেন কইতে পারতেন না কিরকম ভালো হইব না হইব। আমি একদম বাচ্চা প্রায় 20টা বাচ্চার থেকে বাচ্চা 3টা বাচ্চা চলে গেছে, 3টা বাচ্চা আনছি। 3টার মধ্যে আমার 2টা হয়ে গেছে, এই 2টা হয়ে গেছে প্রায় 60-70 কেজি। ওইটা বোধহয় এখনো 35 কেজি 40 কেজি হইব নি জানি, 100% শিওর করতে পারি না, ওয়েট করলে করতে পারবো। অনেকে আবার কমেন্ট করছিলেন বড় শুকরগুলা ওয়েট কিভাবে করেন। আসলে আমি এখনো বড় শুকর যেগুলো আছে বড়গুলার আমি ওয়েট এখনো কোনোদিন করছি না, ছোটগুলারই সম্ভব হয়েছে ওয়েট করছি। তো বড়গুলারে পিঠা দিয়া মাপ দিয়া একটা অঙ্ক আছে, এটা দিয়া মোটামুটি একটা অনুমান ভাবে মানে করা যায়। তো যে টপিকটা আসছিলাম যে শুকর পালন করে কিরকম আহামরি সেরকম লাভ নাই, আমি যেটা কইছি একদম 100% সত্যি কথা। এটা বহুত, তো যেটা 100% সত্যি কথা, যেটা একদম পারফেক্টলি লাভ হয়, একটা 100 কেজির শুকর করেছিল একদম হাইস্টলি আপনি 5-6 হাজার টাকা ইনকাম করতে পারবেন একটা শুকর থেকে। আর কমে 1-2 হাজার অথবা ইকুয়ালে বাইরেও, তো এবারে যে গিয়া 2-3 হাজার টাকা 4 হাজার টাকা এরকম লাভ হইতে পারে যদি আপনার ব্রিডগুলা ভালো হয়। আর অনেকে খাসি পালতে গিয়া কালো বীজগুলা বেশিরভাগই গ্রোথ কম হয়, কিন্তু তবু আমার এই কালোটা কিন্তু গ্রোথ ভালো গ্রোথ দিছে, সাদা কালোটা স্টেম গ্রোথ দিছে, ভালো হয়েছে, মানে কোয়ালিটি ভালো আছে, যার জন্য আমার মনে হয় সাদাটাও আমার প্রেগনেন্ট হয়ে গেছে। কারণ এটা তো কদিন আগে দেখাছিলাম যে ক্রস করাইছিলাম, আরে ক্রস বলে হিটে আইছিল। তো হিটে আসার পরে এটা মনে হয় বেটা যেহেতু লগে আসছিল বুধ হয়ে গেছে, কারণ এরপরে আর এখনো অব্দি হিটে আইছে না। আজকে একটু বড় বড় দেখা যাচ্ছে, তো পরে দেখুন হিটে আইছে কিনা। হিটে আইলেও বেটা লগে আছে, অটোমেটিক হয়ে যাব।
তো ছোটো মোটো ফার্ম করলে সেরকম লাভ নাই। যদি আপনারা ইউটিউবে ভিডিও দেখে ভুলভ্রান্ত ভিডিও দেখে সেটা অনেকেই ফার্মের নামে যান, পরে দিয়ে দেখেন যে আসলে সেরকম অতিরিক্ত লাভ নাই। এটা পার্ট টাইম হিসেবে আমি করতেছি। যারা ফুল টাইম করতে চান তাহলে কমার্শিয়ালভাবে করতে চান ফুল টাইম, তাহলে অতিরিক্ত বড় ফার্ম করার অন্তত প্রথমে 1-2টা দিয়ে স্টার্ট করে সেরা বাড়িতে এক্সপিরিয়েন্স লইবেন। ট্রেনিং যদি করে থাকেন ট্রেনিং করবেন, তারপরে এক্সপিরিয়েন্স বাড়িতে 1-2টা 3টা 4টা পাইলা এক্সপিরিয়েন্স হইলে তারপরে বড় সড়োভাবে শুরু করবেন। হঠাৎ স্টার্টিংয়ে কেউ এক্সপিরিয়েন্স ছাড়া 100-200 50-60টা 40টা 30টা লইয়া ফার্ম করেন না, তাহলে আপনার লাভের থেকে বেশি লস হয়ে যাবে। আর একবার লসটা তো হইব একদম বিরাট পরিমাণে, কিন্তু লাভটা হয় ক্ষুদ্র পরিমাণে। কারণ আমার একটা শুকরের পেছনে আমার এখন 20,000 টাকা করে খরচ হয়ে গেছে অলরেডি, বড়টার পেছনে, এটির পেছনে না, ওইটার পেছনে। তো 20,000 টাকা যদি আমার খরচ হয়ে যায় শুকর কিনা লইয়া খাওয়ান লইয়া সেরা, তাহলে আপনি বিক্রি করবেন কি? আমার এটা যেহেতু প্রেগনেন্ট আছে বেশি হয়ে গেছে, এটার লোকেরটা তো বিক্রি করে দিচ্ছি। আপনারা জানেনই যারা আমার রেগুলার ভিউয়ার আছেন। আর ব্রিডিং করলে ব্রিডিংয়ে একটু পয়সাটা বেশি পাওয়া যায়, কিন্তু রিস্কও বেশি। সবসময় বাচ্চার চাহিদা থাকে না, সবসময় বাচ্চা বিক্রি করা যায় না। তো ব্রিডিংয়ের লেগে ফার্ম করলে ব্রিডিংয়ের লেগে বাচ্চা যদি বেচতে না পারেন তাহলে রিস্ক হয়ে যায়। আর ত্রিপুরাতে শুকর ফার্ম করে আরো বেশি লাভ হয় না, খানার কষ্ট অতিরিক্ত বেশি। আমি যেমন রয়্যাল গ্রিন ফিড খাওয়াই, রয়্যাল গ্রিন ফিডের স্টার্টার করে প্রায় 50 টাকা কেজি, আর ব্রিডার মিডার বা ফিনিশার রেডি করে প্রায় 45 টাকা 40 টাকা 38 টাকা এরকম কেজি। তো খানার কষ্ট অতিরিক্ত, যদি খানার কষ্ট ত্রিপুরাতে কমানো না যায় তাহলে ত্রিপুরাতে শুকর ফার্ম করে সেরকম অতিরিক্ত লাভ করা যাইতো না। তো খানার কষ্টের কথা কইতে আরেকটা কথা মনে হয়েছে, যে আপনারা কলকাতার অনেকে 3 টাকায় শুকরের খাদ্য তৈরি, কোন শাক দিয়ে খাদ্য তৈরির কথা শুনছেন অনেকে, সবাই ভিডিওটাও আশা করি দেখছেন। তো ওইটার আসল রহস্যটা কি, আমি ওই রহস্যটা ফাঁস করে দেবো। কারণ আমি ওনার এখানে যাই আইছি, কিছুদিন আগে কলকাতা গেছিলাম একটা কাজে। তো তাই ট্রেনিং দেয় সন্ন্যাসীরা ইউটিউবে, আমিও আপনাদের মতো দেখছি, দেখে এত ট্রেনিং দেয়। আর তাই না সব কিছু হয় না। তো আপনারা যদি কমেন্ট করেন যে আসলে সত্যি ঘটনাটা কি, 3 টাকার খাদ্য কি আসলে হয় না কি হয়, তো আগামী ভিডিওতে আমি পুরো ভিডিওটা ওনার উপরে বানাবো। তো আপনারা কমেন্ট করে একটু জানাবেন 3 টাকার পর্দাফাশ করুন, 3 টাকা খানা খরচের। তো যদি কমেন্ট করেন আপনারা তাহলে ওই বিষয়টা আমি সবটা জানি। আমি নিজে ওনার ফার্মে গিয়ে আইছি, দেখে আইছি সব কিছু লাইভ। তো কত বড় আর এখন কইতাম না, পরের ভিডিওতে বলবো। আচ্ছা, তো খানার কষ্ট কমাইতে হইলে ত্রিপুরাতে খানার কষ্ট কিভাবে কমানো যাইব সেটারও মোটামুটি একটা আন্দাজ পাওয়া গেছে। কিন্তু রেডি ফিড আমি যেহেতু খাওয়াই, এখনো আমার নতুন ফার্মটা করলে তখন ট্রাই করে দেখুন যে কিনা রয়্যাল গ্রিনের ফিড খাওয়াইয়া আর 10টারে নিজে বানাইয়া ফিড খাওয়াইয়া দেখুন যে কোনটা ভালো রেজাল্ট দেয়। যদি ইকুয়াল রেজাল্ট আইয়ে মোটামুটি 1-2% এদিক এদিক হয়, তাহলে নিজের পিডি বানাইয়া খাবামু। তো আশা আছে, দেখা যাক কি হয়। তো আপনারা যদি চান তাহলে মোটামুটি আমি 1-2টা ফিড ফর্মুলা দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা কমেন্ট করে জানাইলে। আর ফার্ম যারা অবশ্যই করবেন, ভ্যাকসিনগুলো অবশ্যই ঠিকমতো টাইম মতো করাবেন। আর ভ্যাকসিন আপনারা যারা সোয়াইন ফিভারের ভ্যাকসিন এখনও করাননি, তো অতি অবশ্যই সোয়াইন ফিভারের ভ্যাকসিনগুলো করিয়ে নিন। ভ্যাকসিনের ভিডিওটা আমি এখন আপলোড করে নিয়ে ভিডিও করে রাখছি। তো 1-2 দিনের মধ্যে ভ্যাকসিনের ভিডিওটা আপলোড করে দেবো। ভ্যাকসিন কীভাবে করান, যারা নতুন হয়তো বা ডাক্তার দিয়ে করান, অনেকে ভ্যাকসিন জানেন না। তো আরেকটা কথা, ভ্যাকসিন অনেক ডাক্তার আছে, আমি এক ডাক্তারের সঙ্গে পাল্লায় পড়ছে এমন। ভ্যাকসিনটা করাইতে হয়, ভ্যাকসিনের বডির মধ্যে লেখা আছে ডিপ ইন্টারমাসকুলার করার লাগে ভ্যাকসিনটা, কিন্তু তারা কয় সাবকাট, মানে চামড়ার নিচে এইভাবে চামড়া টান দিয়ে ধরে চামড়ার নিচে করার লাগে। তো এরকম কিছু ফালতু ডাক্তারও হয়, শিক্ষিত ডাক্তার বলতে কি সরকারি ভেটেরিনারিতে চাকরি করে এরকম ডাক্তার, মানে উল্টা পাল্টা যদি কয় তখন তো মেজাজটা খারাপ হয়ে যায়। তো নিজে ঘুরে সেরেও দেখি, আরেকটা ডাক্তারের লোকে কথা কইও দেখছি বিষয়টা। তো কি কওয়ার আছে কোন, সরকারি ডাক্তার এখন, তার কাছে তো কিছু কওয়া যায় না। তো নিজে ওষুধটির বডিতে একটু ফুইরা চাইতে হইব ইউজ কিভাবে করা হয়, বিশেষত ভ্যাকসিনগুলা। ইনজেকশন যেটি করবেন এটি খাওয়ানোরটা তো আচ্ছা চলে। তো
আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর আপনাদের ফার্মে যদি কেউ ভিডিও করাতে চান তাহলে আপনাদের ফার্মে ভিজিট করে আমরা ভিডিও করব, আমাদের চ্যানেলে পোস্ট করব। যদি কেউ করাতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটার মধ্যে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য। বাই, আবার দেখা হবে আগামী ভিডিওতে।